তো এনার যে ক্ষেত্র, উনি মুর্শিদাবাদ থেকে আমাদের সুদূর কলকাতাতে এসছেন। কলকাতা RD ENT সেন্টার ডক্টর BK মন্ডল মানে আমার কাছে উনি যখন আসেন তার জাস্ট 10 দিন আগে ওনার কানে একটা কান মানে বাঁ কানটা পুরোপুরি শোনা বন্ধ হয়ে যায় হঠাৎ করে। শুধু তাই না, তার সাথে সাথে কানের শব্দ হতে শুরু করে এবং মাথা ঘোরা শুরু হয়ে যায়। এই যে তিনটে সমস্যা, উনি পুরো বেহাল অবস্থা হয়ে পড়ে এবং পুরো শয্যাশায়ী। এই অবস্থা থেকে উনি লোকাল ডাক্তারের কাছে এবং হাসপাতালে কিছুদিন চিকিৎসা করান এবং সেখানে ডক্টররা পরীক্ষা টরীক্ষা এবং ওষুধপত্র দিয়ে বলেন যে কানের নার্ভটা বসে গেছে, এটা কানের শিরা শুকিয়ে গেছে, এটাকে আর ঠিক করা যাবে না বা আমরা পারবো না। সেই অবস্থাতে উনি ভীষণভাবে ডিপ্রেস হয়ে পড়েন, তাই তো? হ্যাঁ। এবং সেই সুদূর মুর্শিদাবাদ থেকে উনি ওখানে বসে মোবাইল দেখতে দেখতে ইউটিউব দেখেন এবং আমাদের একটা এরকমই পেশেন্টের ভিডিও দেখতে পান। দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে ফোন করে বলেন এবং আমাদের কাছে আসেন। এখন দেখুন, এই যে হঠাৎ করে এরকম কানে বন্ধ হয়ে যাওয়া ব্যাপারটা কি, কেন এরকম হলো? হঠাৎ করে কিন্তু আমাদের হার্ট অ্যাটাক হয়, হঠাৎ করে ব্রেন স্ট্রোক হয়, ঠিক কানেও সেরকম হঠাৎ করে স্ট্রোক হতে পারে। এইবার দেখুন, যখনই স্ট্রোক হলো, আমরা যদি হার্ট অ্যাটাক হয় তাহলে চিকিৎসাটা অতীব তাড়াতাড়ি করতে হয়, খুব টাইম কম, কত 1 মাসের মধ্যেই চিকিৎসা শুরু করলে ভালো হয়, তাহলে পুরোপুরি রিকভার করে দেওয়া যায়। তদ্রুপ ব্রেন স্ট্রোকের কিন্তু আমরা এরকম তাড়াতাড়ি চিকিৎসা করলে কোনো অঙ্গহানি না করে তাকে পুরোপুরি ঠিক করা যায় এখন মডার্ন চিকিৎসার মাধ্যমে, যেটা আগে ছিল না, সেটা কিন্তু এখন করা যায় থ্রম্বোলাইসিস করে। যাই হোক, এইবার আমাদের কানেও সেই একই রকমের একটা স্ট্রোক হয় এবং ওনার ক্ষেত্রে তাই হয়েছিল। তো এই স্ট্রোকের চিকিৎসা যদিও বহু ডক্টর বলে থাকতেন যে এই চিকিৎসা নেই, এটা পুরোপুরি মিথ্যে বা ভুল, ওনারা জানেন না, তাই জন্য করতে পারছেন না, ওনাদের হয়তো ডেফিসিট রয়েছে কিছুটা, সেই জন্য মডার্ন চিকিৎসার মাধ্যমে এটাকে পুরোপুরি কিন্তু ঠিক করা যায়। উনি একটু দেরি করেছেন 10 দিন, তার জন্য একটু টাইম বেশি লাগবে, যত তাড়াতাড়ি আসা যাবে। হ্যাঁ, তার মানে এই না যে 1 মাস 2 মাস পরে এলেও ওটা ঠিক হবে না, সেটাও কিন্তু হবে। যে যদি আরো বেশি দেরি হয়, 1 মাস 2 মাস, ইভেন কয়েক বছর পরেও যদি আসেন, তাহলেও এটাকে ঠিক করা যাবে, কিন্তু সেই ক্ষেত্রে অনেক বেশি সময় লাগবে। কারণ আমরা যে থেরাপি করছি, রিপেয়ারিং থেরাপি, একদিকে রিপেয়ারিং থেরাপি, অন্যদিকে রিজেনারেশন থেরাপি এবং প্রিভেন্টিভ, তিনটে থেরাপি এখানে মডার্ন, একদম মডার্ন চিকিৎসা করা হয়, যার মাধ্যমে আমাদের নার্ভ সেলকে রিজেনারেশন করা এবং রিপেয়ারিং করা, এবং সেটা করার পরে ভবিষ্যতে না হয় প্রিভেন্টিভ, সেটাও আমরা করে থাকি। আমাদের পেশেন্ট ভালো হবে এটা আমরা আগাম থেকেই বলে দেওয়া যায়। হ্যাঁ, ডেফিনেটলি এটা ভালো হওয়া সম্ভব, না হওয়ার কোনো কারণ নেই, পুরোপুরি ঠিক হয়। ওনার ক্ষেত্রেও বাস্তব সেটা দেখুন হয়েছে। এবং এখন আমরা খুব একটা বেশি করতে পারিনি, তার 3টে সপ্তাহ চিকিৎসা হয়েছে, এই 4th সপ্তাহ আজকে হলো, তার মধ্যে ওনার 50% সবকিছু রিকভার করে গেছে। অর্থাৎ খুব তাড়াতাড়ি উনি বাকিটাও রিকভার করবেন, এটা আশা রাখি। এই বলে এই ভিডিওটা এখানে আমরা শেষ করি।